বইটার মধ্যে আরো আছে কয়েকটি স্টোরি আর পেজ আমি বলতে I wanted I like to get on the page and say that there are now two characters but there are now two characters মানে এই বইটি থেকে বাংলা হিন্দি আমি জানি না হিন্দু এবং সবই আছে এটি হচ্ছে যে একটি গল্পের কয়েকটি নানা থেকে আরেকটি গল্প গল্পটি হচ্ছে আপু 4 বছর পর ডাইরেক্ট প্রেশার my favorite reading for my study from the seven. I know it. The book was and then road driving here. The Harvard room had 3 laying down chairs and 2 of them were full. So I went and sat on the third one, waiting for Alpuna. আমার সঙ্গে 3টা চেয়ার ছিল এর মধ্যে 2টা বসছিল একটা খালি সরে ওকে ইটস অ্যান অবভিয়াস থিং 3টা চেয়ারের মধ্যে 2টা যদি পড়া থাকে একটা আগে সেটাতেই বলবো এটা কিন্তু আর পড়া কিছু এটা একটা গ্রামার বইতে পড়া যেটা হ্যাঁ চেয়ার ছিল চেয়ারের মধ্যে শুয়েছিল একটা খালি ছিল আমি যে খালিটা থেকে বসেছি পড়া কি আছে এটা তো অবভিয়াস এটা একটা জাস্ট একজন বন্ধু প্রতিবন্ধী জিনিস শুধু না কেউ যাবে না a lady in a light green cape got so much food. I looked back. অনেক মহিলা আছে যেটা আশি রাখলে ওরা রেগে যায় এবং আবার একটা বইয়ে পাবলিক একটা বিষয় আছে বইটা পাবলিকলি আশি রাখে अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम। क्या हाल है आपका? क्या आप सुनाया? मैं भी ठीक हूँ। अच्छा आंटी आपसे क्वेश्चन है, आप मुझे ये बताएं कि वो क्या चीज़ है जो धूप में नहीं सूखती? ये आंटी किसको बोला है? आपको क्यों? नहीं मुझे क्यों आंटी बोल रहा है आपने? मैं क्या बोल रहा हूँ आपको? जो भी बोले मुझे रात में हो गए मेरी कोई शादी भी नहीं हुई अभी मेरी एंगेजमेंट थी तो आप मुझे आंटी बोल रहे brown eyed, big eyed, the perfect blue lipstick and simple silver handle. She says, তোমার কথা আমার খুব ভালো তুমি যখন তোমার হেল্প করছিলাম তখন ইনস্ট্রাকশন দিচ্ছিলাম আমার সুন্দর লেগেছে তোমার কথা মিশিয়ে করে রেস্টুরেন্ট গোয়া বড় বিজনেস ভাইয়া না করতে হলে পুরো মানে আমি তোমাকে এখানে আগে Nice talking to you. There was Robert. আমি চাই না যে মহিলা আমার হাতে নাকি পুরো মনে পড়তে পারি I don't know if this one is working, but I think for that all of this will be written as a basic statement. The world's most famous motivational speaker, Facebook celebrity dance করে যা একটা Facebook celebrity থেকে উড়িয়ে আমি আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলে যাচ্ছি। আমি এ পর্যন্ত প্রায় 69টি চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনোটাতেই লাভ হয়নি। তারপর এবারের বই মেলায় আমি এই বইটা কিনি, কেনার পর আমি এই বইটা পড়ি এবং পরের দিন চাকরির পরীক্ষা দিই এবং আমি চাকরি পেয়ে যাই। আমরা কথা বলবো এই বই নিয়ে।
বইটার নাম হচ্ছে মস্তিষ্কের ক্যানভাস, লিখেছেন সুলাইমান সুখন। তিনি বইটার শুরুতে তিনি তার এই সুন্দর মুখের ছবি দিয়েছেন। এটা কোনো অটোবায়োগ্রাফি না, আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা কোনো অটোবায়োগ্রাফি না। তারপরেও তার নিজের ছবি কেন উপরে আমি বুঝলাম না। আসলে এই বইটার নাম মস্তিষ্কের ক্যানভাস না দিয়ে সুলাইমান সুখনের স্ট্যাটাস সমগ্র আনতে ছিল, কারণ বইটি হচ্ছে শুধুমাত্র তার ফেসবুকের স্ট্যাটাস গুলার সম্মিলিত রূপ, সবগুলা জাস্ট ছোট ছোট টাইমস প্ল্যাটফর্ম। কিছু কিছু স্ট্যাটাস রিপিট হয়েছে কয়েকবার, আমি বুঝলাম না এটা। বইটা প্রিন্ট করার সময় ভালো করে খেয়াল করা হয়নি, শুধু মানে বেশ কথা জানি যে বেশ বলতে দেবো আপনারা এই করুন, আপনারা সেই করুন। আপনার যে কথা শুনে বুঝতে পারছেন যে এই দিকে বই পড়ছে সে বলেছে কয়েক বছর ধরে মানুষকে বিনামূল্যে টাকা না নিয়ে যে সকল মোটিভেশনাল স্ট্যাটাস দিচ্ছিল আমাদের তো আবার স্বাভাবিক এতদিন ধরে কত দিতে হবে নাকি ভাড়া থাকে কবে কবে দেড় বছর হয়ে গেছে, সব একদম ঘুরে ঘুরে ফেলেছে। কি করতেছে ভাষা বলছে সুন্দর, এর মধ্যে দিয়ে কি করবে সুন্দর করতে এদিক সরে এসো। একটা মধ্যে বসে কেমনে বুঝি ছেলে বলে ছেলেটার ফটোগুলো উজ্জ্বল, ছেলেরা সবকিছুতে পরিশ্রমী, পাখিরাও পরিশ্রম করে। খুবই কষ্ট পেলাম তাদের কাছ থেকে কথাবার্তা, হাট দিয়েছে শিশু সম্মান করি গাড়ি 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 গাড়ি, এই হচ্ছে আমাদের সুন্দর ভাই। আমি বলছি করি কেমন, বাট আমার মনে তারপর হচ্ছে আরেকজন আয়মান সাদিক, আপনার সবাই ফাউন্ডার অনেক পপুলার, অনেক ফলোয়ার আছে, ভেরি পজিটিভ ব্র্যান্ড। মিল দেওয়া না নাকি মিল দুই জনের না, হ্যাঁ রাগ করে অবশ্যই উচিত তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদেরকে সাপোর্ট করা। কিন্তু এই আমাদের আসলে যে সকল যারা বই লিখেছে ওদের ব্যাপারে সামনাচ্ছে ওরা, হ্যাঁ গাড়ি আমরা দৌড় জমি করছিস না, ওরা ওরা ফাউন্ডেশন চালাচ্ছে। আমি কি বলেছি আমি এরকম করতেছি বা বিবাহিত ভাষাগুলো খুব সুন্দর। এমন একটি জায়গায় পাবলিশ হওয়ার মতো বই,
অবশ্যই বইমেলা, যেখানে আমাদের বাংলা ভাষাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা বইমেলা দিয়েছি। আজকে মনে হয় ঝাল দিয়েছে কোপাই ঝাল। আমরা যে আজকে একটু ঝাড়িস তো? সেই ভাষাকে মনে করার জন্য, সেই ভাষাকে রিভিউ জানার জন্য আমরা যেই বিষয়ে বইমেলা দিয়েছি, এরকম ভাষাকে কিছু করে বই দেওয়াটাকে আমি আশাকে কিন্তু আমরা সবাই করে আসছি বিগত কয়েক বছর ধরে। বিভিন্ন নাটকে আমরা এখন সত্য ভাষায় কথা বলি, বিভিন্ন রকম আন্তর্জাতিক করে এসেছি। আমার ফেসবুকে আছে বাংলা ঝাল দিয়েছে? আমি নিজেও করছি, আমার ফেসবুকে 99% আমি বাংলাদেশি। তো ভাষাকে ব্যবহার করছি সবাই সমান অপরাধী। সোশ্যাল মিডিয়া অনেক প্ল্যাটফর্মে যে কোনোভাবে আপনার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ভাষণ হচ্ছে ওইটা দেখো বলো এভাবে অনেক কিছু আমরা পডকাস্ট করি, বেটা বেটা আমরা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় করলে সেখানে ঠিক আছে। বাট অফিসিয়াল জায়গা যেটা কিনা বই মেলা, সেটা কিনা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া ভাষাকে কিছু জানা উচিত, সেই জায়গায় এরকম ভাষা দিয়ে কি করে বই দেওয়াটাকে আমি জানি। আমি আরো অনেক অনেক বেশি ফিল্টার হওয়া উচিত বই পাবলিকেশনের ব্যাপারে। যে কোনো মানুষ যে কোনো একটা বই লিখে বই মেলাতে পাবলিশ করছে, আমি আশা করবো আগের বছর যে বই মেলা হবে সেই বই মেলাতে বই গুণগত মান বাড়বে, ভালো ভালো লেখকদের প্রমোট করা হবে, ভালো ভালো লেখকরা বই লিখবে। আমি মিস করছি হুমায়ুন আহমেদ স্যারকে, আমি মিস করছি আরও বাংলাদেশের বড় বড় যেসব রাইটার বই লিখে দিয়েছিল এবং তাদের কারণে বই মেলা আমি আমার এই ভিডিওটি হুমায়ুন আহমেদ স্যারকে আজকে উনি যদি থাকতো তাহলে এই দিন আমাদের দেখতে হতো, এবং উনি যদি থাকতো অবশ্যই এরকম একটা কাজে ভাষাকে বিক্রি করা বইয়ের জন্য প্রতিবাদ করবে। আমিও আশা করবো আপনারা এই সকল বই অর্জন করবেন। ওগুলো আপনি যদি ভালো লেগে থাকে লাইক ভিডিও হচ্ছে দেখি গরম দিচ্ছে এখন এখন নিয়ে যায় খেয়ার হলে মনে হয় আর ভালো হইতো না, খড় হইলে খড় নরম তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে। সবাই তাকে অলওয়েজ সাপোর্ট
কারণে তাকে সবাই বাহবা দিবে এবং এই সাপোর্টের কারণে সালমানটা বন্ড অনেক মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে। যে সাবস্ক্রাইবার সালমান নিজেই বলে সে deserve করে। সালমানটা বন্ড এবং একটি ভিডিও চারিদিকে অনেক কন্ট্রোভার্সি ছিল। ছবি ও ভিডিওগুলো ছিল অনেক অসাধারণ। একটি ছবিতে সালমানটা বন্ডকে একটি মেয়ে কুরবানি গরুর মতো বস্তাতে সে চাপ দিয়ে দেখছিল পর্যাপ্ত পরিমাণ মাংস আছে এবং তার মুখমণ্ডল থেকে বোঝা ছিল সে মাংসের পরিমাণে সন্তুষ্ট। তারপর আরো কিছু ছবি আছে যেখানে সে গরুটির সাথে উথাল পাথাল করছে। উথাল পাথাল মনে করেন কুরবানির হাটে গিয়ে আপনি একটি গরুর পাটা ফুটে অনেকক্ষণ দেখে একটি গরু কিনেছেন, কিন্তু গরুটি কেনার পরে আপনার কাছে হাসিলের টাকাটাই নেই। এই হাসিলের টাকা না থাকার কারণে এই উথাল পাথাল করা হয়। ঠিক তেমনই ওই গরুটির সাথে উথাল পাথাল করছিল সালমান দা বন্ড। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গরুর হাটে ওই গরুটিটা। কথা বলো না কোনো কথা। It's about এটা আমার বসে আছে। And this is the yes, yes, তোরা বসে রে না করতে এমন তারিখ দিয়েছে ইভেন জনি সিরিজ যখন